হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আ নিউ ব্লগ ফ্রম বেঙ্গলি ব্লগার কাকলি। আর এখন আমি চা করছি, এখন সন্ধ্যেবেলা। আর আজকে হলো রোববারের বিকেল থেকে ব্লগ স্টার্ট করার কারণ হলো আজকে বিকেলবেলা আমি রান্না করব চিকেনের একটা প্রিপারেশন। আর সেটা তোমাদের সঙ্গে তো ডেফিনেটলি শেয়ার করব। আর তার আগে এখন আমি চা করেছি, 2 কাপ র চা হয়ে গেছে আমার, আর 1 কাপ দুধ চা করছি। আগে আমরা চা খাবো, চাটা খেয়ে নিয়ে একদম ফ্রেশ মুডে আমি চিকেন বানানোটা শুরু করব। এই যে আমার জন্য কিন্তু রচা, দেখতে পেলে তো, আমার আর আশিসের রচা। অর্কর জন্য করছি দুধ চা। এরপরে চাটা নিয়ে ওপরে যাবো, উপরে গিয়ে চাটা আগে খাবো। চিকেন তো ম্যারিনেট করাই আছে, সেই জন্য সময়টা খুব একটা বেশি লাগবে না। আর আমার এই লাইটটা দেখো, চিমনির বারবার জ্বলছে আর নিভছে। নতুন লাইট এনে লাগিয়েছি, তবুও একবার জ্বলছে একবার নিভছে। এখন দেখো নিভে গেল, আমার কখন হট করে জ্বলে উঠবে। আগে চাটা খেয়ে নিই। যদিও সকালে যা খেয়েছি এখনো হজম হয়নি, মানে দুপুরে। তাই চাটা খাই, তারপরে আস্তে আস্তে রান্না করি। রান্না করতে করতে আশা করি হজম হয়ে যাবে। গতকাল রাত্রিবেলা অর্ক বললো যে না, ডিম করো, ডিম দিয়ে আজকে ভাত খেয়ে নিই। আগামীকাল চিকেন করবে, আগামীকাল দুবেলা চিকেন খাবো। ওকে, তো সেই জন্য গতকাল ডিমের রান্না করে খেয়ে নিয়েছিলাম। আর আজকে আমি চিকেন রান্না করব। আজকে হচ্ছে সোমবারের সকালবেলা। গুড মর্নিং। তো সকালবেলা অর্ক চলে গেছে এক্সাম দিতে, যেহেতু কেমিস্ট্রি এক্সাম রয়েছে। আর আশিস এখন অফিসে যায়নি। আমি চিকেনটা রান্না করব। চিকেনটা রান্না করার আগে বলে দিই যে চিকেনটা আমি ওভারনাইট ম্যারিনেট করে রেখে দিয়েছি। ম্যারিনেশনের জন্য ওর মধ্যে আমি দই, জিরের গুঁড়ো, হলুদ আর নুন ছাড়া আর কিছুই দিইনি। যেহেতু ওভারনাইট ম্যারিনেট হয়ে আছে, তাই চিকেনটা এমনিতেই হাফ কুক হয়েই গেছে আর কি, ধরে নেওয়া যেতে পারে। তো এখন আমি জাস্ট হাফ কুকটা করব। তাহলে চলো রান্নাটা শুরু করি। আর আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করতে হবে, যেহেতু আশিস অফিসে বেরোবে। রান্নাটা আমি ঝটপট করে দেখিয়ে নিই, আবার পরের কথায় ফিরে আসছি। চিকেনটা দেখো ম্যারিনেট করা রয়েছে, এটা একদম ওভারনাইট ম্যারিনেট করা রয়েছে। গতকাল রাতে আর করা হয়নি, সেই জন্য আজকে সকালে করছি। আজকে হলো সোমবার। সরষের তেল দিলাম প্রথমে, পেঁয়াজ, 3টে বড় সাইজের পেঁয়াজ ভেজে নিচ্ছি প্রথমে। দুটো তেজপাতা দিলাম। শুকনো লঙ্কা। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে যেতে আমি এখানে দিয়ে দিচ্ছি এই পেস্টটা। এখানে আমি করে রেখেছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। একটু ভাজা ভাজা করে নিতে হবে। এইবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, কিছুটা ভাজা হতে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট, বড় সাইজের টমেটো একটা। এবারে আবার ভালো করে কষিয়ে দিচ্ছি। আর বলে দিই, এই চিকেনটা কিন্তু কোনো নাম নেই, মানে আজকের চিকেনের নামটাই হলো নাম গোত্রহীন চিকেন রেসিপি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে, খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, এই ম্যারিনেটেড
চিকেনটা দিয়ে দিলাম। আর ম্যারিনেশনের সময় কি কি দিয়েছি আমি যদি না বলে থাকি, মনে হচ্ছে বলিনি, তাহলে হচ্ছে এর মধ্যে দিয়েছি দই একটু বেশি করে, নুন, হলুদ আর জিরের গুঁড়ো। আদা রসুন ছাড়াই কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখো দারুণভাবে কষানোটা হয়ে গেছে। এইবারে একটুখানি গ্রেভি করার জন্য জল দিতে হবে। আর জল হিসেবে আমি ইউজ করছি যে পাত্রে ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে একটু জল দিয়ে আমি গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটাও ওয়েস্ট হলো না। এবার জাস্ট সিম্পলি ঢেকে রেখে চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত কুক করে নেব। এবার গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেবো। দেখো চিকেনটা হয়ে গেছে। এবারে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। চিকেনটা রান্না হয়ে গেল। আর এখন আমি আশিসকে চিকেন দিয়ে খেতে দিয়ে দেবো। আর একটু লাল শাকও করে নেব সাথে। এছাড়া ফুলকপি দিয়ে একটু রোস্ট মতো করব, তো সেটা আমি একটু পরে করব। আশিসকে আমি ওই চিকেন দিয়ে ভাত খাইয়ে পাঠিয়ে দেবো। আর অর্ক এলে একটুখানি দেখি কি করে দিই। একটু আলু সেদ্ধ করা রয়েছে, আলুর দম, তার সাথে যদি লুচি বা কচুরি কিছু একটা করে দিতে পারি, সেটাই দেওয়ার ইচ্ছে রয়েছে আর কি। আর চিকেন যেহেতু হয়ে গেছে, অর্ক তো এসেই এক পিস চিকেন অবশ্যই টেস্ট করবে। ওর এটা অভ্যেস, মানে চিকেনটা যখন আমি রান্না করি এক পিস হলেও এসে টেস্ট করবে। আর 2 পিসও অনেক সময় হয়ে যায়। আর অনেক সময় আরও আবদারের চোটে আরও 1 পিস নেওয়ার চেষ্টা করে। যাই হোক, ওই 1 পিস তো অন্তত খাবে, এটুকু পুরো শিওর। এমনিতেই পরীক্ষার মধ্যে প্রচুর টেনশন থাকে বাচ্চাদের। লাল শাক একটু রান্না করে নিলাম, আর চিকেন পুরোপুরি হয়ে গেছে। আশিসও খেয়ে বেরিয়ে গেছে। এদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হচ্ছে। অর্ক অলরেডি চলে এসছে, ওকে করে দিয়েছি কচুরি আর আলুর দম। দেখানো হয়নি কারণ তার মধ্যেখানে কয়েকটা কুর্তি লেগিংস নিয়ে একজন এসেছিল, তো আমি দুটো পালাজো আর একটা লেগিংস রেখেছি। তো সেই জন্য ওই তালে আমি ব্রেকফাস্টের ব্যাপারটা শেয়ার করতে পারিনি আজকে। আর যাই হোক, তো আমি ফুলকপি কেটে রেখেছি। এই দেখো, এই ফুলকপিটা দিয়ে একটু পরে রোস্ট করব। এখন আমি জাস্ট স্নান করব। ঘর মোছাও হয়ে গেছে, মানে নিচতলার ঘরটা মোছা কমপ্লিট। এবার ওপরতলার ঘরটা মুছবো। মুছে আমি স্নান টান করে এসে ফুলকপি রোস্টটা বানাবো। ও আবার এখানে মনে হচ্ছে ওয়াশিং মেশিনের কাঁচাটা হয়ে গেছে, আর 8 মিনিট বাকি। তো এটাও মেলতে যেতে হবে ছাদে। তো স্নানটা একটু পরেই হবে, এখনো আধ ঘন্টার কাজ আছে। ঘর মোছা, জামা কাপড় মেলা। চলে এসেছি স্নান টান করে, স্নান পুজো কমপ্লিট করে, ঘরটার মোছা উপরে যেটা বাকি ছিল সব কমপ্লিট করে চলে এসেছি। কারণ তাড়াতাড়ি ফুলকপিটা রান্না করতে হবে। অর্ক স্নান করতে চলে গেছে, তো ফুলকপিটা তাড়াতাড়ি রান্না করে ফেলি। কাটা তো আছেই, আর মশলাও তৈরি করা আছে। I'm marvel in your eyes, swimming in your sky. Never been this high or this high. You feel like kryptonite. পেঁয়াজটা কেটে নিচ্ছি। পেঁয়াজটা কাটা হয়নি, মশলাগুলো বাটা হয়ে গেছে পেঁয়াজ বাদে। পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হতে আমি এই একটা মশলা বেটে রেখেছি একসাথে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। Save me.
লক্ষ্য করার মতো, সেটা এই রান্নাতে কিন্তু ফুলকপিটা কিন্তু ভেজে নেওয়া হবে না, এটা এরকম কাঁচাই থাকবে। আর এমনিতে নর্মাল ফুলকপির ঝোলে আমরা ফুলকপিটা আগে ভেজে নিই, তাই তো, কিন্তু এখন ভাজবো না। ওই মশলাটা কষাচ্ছি, তার মধ্যে একটু আমি দইও দেবো, আর হলুদ কিন্তু দেবো না। মধ্যে এসছে নুন দিলাম, কারণ অনেকটা বড় সাইজেরই একটা ফুলকপি আছে, তো নুনটা একটু বেশি করে এখনই দিয়ে দিলাম। You know I'm so much stronger when you're touching me. A power I can't handle, but I know I need. When looking. দইটাকে একটু ফেটিয়ে নিয়ে আমি দিয়ে দেবো। দেখো একদম সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে কষিয়ে নেব। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, কারণ এই লঙ্কাগুলো বেশি ঝাল নেই, সেই জন্য এমনিতে বাটাও দিলাম আর 3টে চেরাও দিলাম। একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি। এই অবস্থায় ফুলকপি পরিমাণ মতো দিয়ে দিতে হবে। পুরোটাই বড় ফুলকপি দিয়ে দিলাম, দুবেলার জন্য লাগবে। এইবারে এই ছোট বাটির 1 বাটি মতো জল দিয়ে দিলাম, দিয়ে ঢেকে রান্নাটা করতে হবে। আজকে হেভি জিনিস দিয়ে ঢাকছি, এটাকে ঢেকে দিলাম, মানে টুপি পরিয়ে দিলাম। এই দইটা না এত তেল, মানে ফ্যাট, মাংসটা ম্যারিনেট করার সময় মেখেছিলাম এই দইটা দিয়ে, হাতে পুরো তেল হয়ে গেছিল। এত তেল কোনোদিন দই থেকে লাগে না, যেমন ফুল ক্রিম দুধের নাকি মোষের দুধের দই, কে জানে, আমি জানি না। এই দইটা চুলে লাগানোর জন্য বেশ ভালো। মিডিয়াম ফ্লেমে ফুলকপিটাকে হতে দেবো কিছুক্ষণের জন্য, হোক। I marvel in your eyes, swimming in your sky. Never been this high or this high. You feel like kryptonite, sparks fly like dynamite, reflecting in your light, beaming bright. You know I'm so much stronger when you're touching me. A power I can't handle, but I know I need. One look and I'll surrender. You're why my heart beats. From day one to forever, you'll be saving me. You'll be saving me. সব জামা কাপড় মেলা হয়ে গেল। ছাদে এলাম অনেকদিন পর। ছাদে এসে দেখছি যে অল্প অল্প বৃষ্টি হয়েছিল না 2-1 দিন, তাতে একেবারে ছাদটা পুরো মাটি মাটি হয়ে গেছে একদম। তো ভাবলাম যে একটু মুছেই নিই লাঞ্চ করার আগে। I marvel in your eyes, swimming in your sky. Never been this high or this high. You feel like kryptonite, sparks fly like dynamite, reflecting in your light, beaming bright. You know I'm so much stronger when you're touching me. A power I can't handle, but I know I need. One look and I'll surrender. You're why my heart beats. From day one to forever, you'll be saving me. You'll be saving me. You'll be saving
এইদিকে আমার ফুলকপির রোস্টটা তৈরি হয়ে গেছে। এবার লাঞ্চ করব, আর লাঞ্চটা শেয়ার করলাম না, একদম বিকেলে দেখা হচ্ছে, ঠিক আছে? কেমন দেখতে হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। গুড ইভিনিং। দুপুরে লাঞ্চ দেখাতে পারিনি, লাঞ্চ টাঞ্চ করলাম, তারপরে জামা কাপড় নিয়ে এলাম ছাদ থেকে, তারপরে ভিডিও কিছুটা এডিট করলাম, তারপরে ক্যামেরার ব্যাটারি অফ হয়ে গেল, ক্যামেরার ব্যাটারিটা চার্জ করলাম, তারপরে চলে এলাম তোমাদের সামনে। না, আর বেশি গল্প করতে আসেনি, ভিডিওটা এন্ড করতে এসেছি। ওকে, তাহলে আর এদিকে দেখেছো তো আমার লেট, দেখো জামা কাপড় খুলে ফেলেছে। এই জামা কাপড় কালকে কাচবো। ওকে, জামা কাপড়টা কেচে শুধু তুলে নিলাম। তো এই হচ্ছে আমার লেপটা, খুব সুন্দর আমার লেপটা। হ্যাঁ, তো একে তুলে রাখতে হবে, আর একে তো তুলবোই, তার সাথে সাথে জামা কাপড় যেটা আছে সেটাও কেচে কালকে কেচে নেব, তারপরে শুকুলে তুলে নেব। আর তাহলে আজকে আর এখন বেশি কথা বলছি না, বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো পরবর্তী ব্লগে। তাহলে আজকের মতো আমার গল্পটি এখানেই ফুরলো, আর নোটে গাছটি আজকের মতো এখানেই ফুরলো। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর মজায় থেকো। টেক কেয়ার অল অফ ইউ, বাই।